আসসালামু আলাইকুম। যারা কিনা খুবই প্রিমিয়াম প্রাইসে প্রিমিয়াম একটি মেকানিক্যাল কিবোর্ড খুঁজছেন তাদের জন্য নিয়ে আসলাম আওলা ব্র্যান্ডের এই মেকানিক্যাল ট্রান্সপারেন্ট কিবোর্ড। খুবই প্রিমিয়াম কিবোর্ডটি, কারণ এটাতে আছে আপনার ট্রান্সপারেন্ট RGB লাইটিং সিস্টেম এবং কি আছে 87 মেকানিক্যাল কে। সো যারা চাচ্ছেন যে ট্রান্সপারেন্ট একটি প্রিমিয়াম RGB লাইটিং সিস্টেম মেকানিক্যাল কিবোর্ড, তাদের জন্য এই মেকানিক্যাল কিবোর্ডটি হতে পারে একদমই বেস্ট চয়েস। সো আজকে আমি আপনাদেরকে দেখাবো এই ডিভাইসটি ওপেন করে। সো দেখা যাক আমরা এটাতে কি কি ফিচার পাচ্ছি। সো আপনাদেরকে আগেই বলে নেই, এই ডিভাইসটি মোটামুটি রেঞ্জের মধ্যে আছে 5 থেকে 5.5 হাজার টাকার মধ্যে আপনারা এই ডিভাইসটি পেয়ে যাবেন। খুবই রিজনেবল প্রাইস এবং কি খুবই প্রিমিয়াম একটি কিবোর্ড। সো আপনাদেরকে আমি যদি ফার্স্টে আমি ওপেন করে দেখাই, তাহলে আমি প্রথমত আমি দেখতে পাবো যে একটি টাইপ সি টু ইউএসবি কেবল। সো আমি তারপরে দেখতে পাচ্ছি যে 4টা এক্সট্রা কি বাটন। সো এরপরে আমি মেইন ডিভাইসটি ওপেন করতেছি, আপনারা দেখেন যে কতটা প্রিমিয়াম এবং কি RGB লাইটিং সিস্টেমটা আপনাদেরকে দেখিয়ে দেব। সো প্রথমে আমি দেখাবো আপনাদেরকে এটার ফিচারগুলো। সো এটাতে আপনি পাচ্ছেন যে রিসিভার কানেকশন, আপনি রিসিভার কানেক্টিভিটি পাচ্ছেন এই ডিভাইসটিতে, এবং কি ওয়্যারের জন্য পেয়ে যাচ্ছেন টাইপ সি টু ইউএসবি কেবল। সো এরপরে আমি দেখাচ্ছি এটার বিল কোয়ালিটি খুবই প্রিমিয়াম বিল কোয়ালিটি। আপনারা হাতে নিলে বুঝতে পারবেন যে এটা কতটা প্রিমিয়াম। সো আপনারা এটা বিল কোয়ালিটি দেখতে পাচ্ছেন, এটার কে প্রেস গুলো আমি যদি প্রেস করে দেখাই তাহলে বুঝতে পারবেন যে কতটা প্রিমিয়াম। এটা হচ্ছে ব্লু সুইচের একটি কিবোর্ড। সো আপনারা যদি ব্লু সুইচের কিবোর্ড খুঁজে থাকেন, মেকানিক্যাল ব্লু সুইচের কিবোর্ড, তাদের জন্য এই ডিভাইসটা একদম বেস্ট হতে পারে। সো এই ডিভাইসটি যদি নিতে চান অবশ্যই চলে আসবেন জনপ্রিয় সুপার হাইটেকে।